হ্যালো এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। এই ভিডিওতে আমি ডবল হাউসিং প্ল্যানার নিয়ে বিশদে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমি প্ল্যানার মেশিন নিয়ে বিশদে আলোচনা করেছি। তো প্ল্যানার মেশিন দিয়ে কি করা হয় এবং প্ল্যানার মেশিন কিভাবে কাজ করে সেটা আমি আলোচনা করেছি। এই ভিডিওটা তোমরা দেখে নিও, তাহলে সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো এবার আসা যাক ডবল হাউসিং প্ল্যানারে। তো এটা হলো একটা ডবল হাউসিং প্ল্যানারের লেআউট ডায়াগ্রাম, লাইন ডায়াগ্রাম। তো এখানে মেন পার্টগুলো দেখানো হয়েছে। এবার এই মেশিনটার মধ্যে একটা কথা আছে ডাবল হাউসিং। ডাবল হাউসিং মানে ডাবল কলাম, মানে এটা একটা কলাম আর এখানে আর একটা কলাম। এই দুটো কলাম থাকে, দুটো কলাম বা দুটো হাউসিং থাকে, এই জন্য মেশিনটার নাম হয়েছে ডবল হাউসিং প্ল্যানার। যেহেতু এটা প্ল্যানিং মেশিন, এই জন্য দুটো হাউসিং আছে এর মধ্যে, এই জন্য ডবল হাউসিং প্ল্যানার। এবার এই যে দুটো হাউসিং আছে, হাউসিং এর কাজ হলো এই যে ক্রস রেলকে এলিভেট করা, ক্রস রেলকে সাপোর্ট দেওয়া। মানে এই কলামের মধ্যে স্ক্রু লাগানো আছে, এই যে এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু। তো স্ক্রু বরাবর ম্যানুয়ালি বা অটোমেটিক এটা উপর নিচ মোশন দিতে পারে, মানে ভার্টিক্যালি আপ অ্যান্ড ডাউন মোশন এটা হতে পারে। এবার এই যে এখানে আমাদের ক্রস টেল আছে, তো ক্রস টেলের এখানে করে একটা দেখছি আমরা টুল পোস্ট আছে। তো ক্রস টেল টুল পোস্টটাকে এখানে হোল্ড করছে। আবার এই যে কলাম দেখছি বা হাউসিং দেখছি, এখানেও একটা টুল পোস্ট আছে, আবার এখানেও একটা টুল পোস্ট আছে। এই দুটো টুল পোস্টকেও কিন্তু ম্যানুয়ালি বা অটোমেটিক্যালি আমরা অপারেট করতে পারি। অটোমেটিক্যালি বলতে গেলে এর মধ্যে মোটর ফিট করা থাকে। এবার এই দুটো কলামকে এখানে একটা ক্রস বিম দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, যাতে কলাম দুটো রিজিডিটি বেশি পায়। এবার এটা হলো আমাদের বেড বা আমরা বলতে পারি বেস। এবার এর উপরে আছে টেবিল। এই টেবিলটা রেসিপ্রোকেট করে। আমরা এই যে বেড আছে, বেডের উপর আমরা কি জানি, টেবিলটা রেসিপ্রোকেট করে। এই জন্য রেসিপ্রোকেট করে, এই জন্য টেবিলের যা লেন্থ আছে তার দ্বিগুণের থেকে একটু বেশি বেডের লেন্থ হয়, যেহেতু বেডের উপর টেবিলটা যাওয়া আসা করতে থাকে। তাহলে এর মেন পার্ট যেগুলো আছে সেটা হলো বেস বা বেড, টেবিল, কলাম বা ডাবল হাউসিং, ক্রস রেল, টুল হেডস, ড্রাইভিং মেকানিজম, ফিড মেকানিজম আর ক্ল্যাম্পিং সিস্টেম। তো এই 8টা মেন পার্ট আছে। আরও কিন্তু অনেক পার্ট আছে, চাইলে তোমরা সেগুলো উল্লেখ করতে পারো, কিন্তু এগুলো মেন পরীক্ষাতে তোমরা যদি এগুলো লেখো তাহলে কিন্তু হয়ে যাবে। তো প্রথম যে পার্টটা আছে সেটা হলো প্ল্যানার মেশিনের বেড, প্ল্যানিং মেশিনের বেড। তো এই যে গ্রিন পার্ট যেটা আছে সেটা হলো বেড। এবার এই বেডের উপরে টোটাল যেই ওয়েট থাকে, টোটাল যে লোড থাকে মেশিনের, সেটা কিন্তু এর মধ্যে থাকে, এবং যতগুলো ড্রাইভিং মেকানিজম থাকে এর ভেতরেই কিন্তু থাকে। এই যে বেড আছে, বেডটা ভেতরের দিক থেকে ফাঁপা, তো ওর মধ্যে কিন্তু সমস্ত ড্রাইভিং মেকানিজম গুলো থাকে। এটা কি হয়, এটা প্ল্যানার মেশিনের ফাউন্ডেশন, মেন ফাউন্ডেশন এটা দিয়েই হয়। এটা হেভি ডিউটি কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়। হেভি ডিউটি কাস্ট আয়রন দিয়ে এই কারণে তৈরি হতে হবে, কারণ যখন আমরা মেশিনিং করবো তখন কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ভাইব্রেশন তৈরি হবে। সেই ভাইব্রেশন গুলোকে বা শক গুলোকে অ্যাবজর্ব করার জন্য হেভি ডিউটি কাস্ট আয়রন দিয়ে কিন্তু এটা অবশ্যই তৈরি হতে হবে। এবং এর মধ্যে কি গাইড ওয়েজ করা থাকে এখানে, আর ওদিকে গাইড ওয়েজ থাকে। গাইড ওয়েজটা প্যারালাল গাইড ওয়েজ হয় একে অপরের সাথে। এই গাইড ওয়েজের উপরে টেবিলটা রেসিপ্রোকেট করতে থাকে, গাইড ওয়েজ থাকে। নেক্সট যে পার্টটা আছে সেটা হলো টেবিল। টেবিলটা যে বেস থাকে বা বেড থাকে, বেডের উপরের অংশটাকে বলছি আমরা টেবিল। এটা হলো আমাদের টেবিল। টেবিলে টিস্যুলার কাটা থাকে এবং ওয়ার্ক হোল্ডিং ডিভাইস থাকে, যাতে করে আমরা যেই ওয়ার্কটাকে মেশিনিং করব সেটাকে হোল্ড করার জন্য। তো এই পার্টটা হলো আমাদের টেবিল। এবার এই টেবিলে ক্ল্যাম্প করা হয় ওয়ার্ক পিসকে, মুভ করে। যে বেস থাকে, বেসের উপরে এটা রেসিপ্রোকেট করে। এবং এই যে টেবিল থাকে, আমরা টেবিলকে হাইড্রোলিক্যালি বা মেকানিক্যালি কিন্তু এটাকে মুভ করাতে পারি। এটাও কিন্তু কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়, কারণ এটার মধ্যে যথেষ্ট শক এবং ভাইব্রেশন তৈরি হয়। নেক্সট হলো কলাম বা যাকে আমরা বলছি ডাবল হাউসিং। তো এটা এবং এটা হলো ডাবল হাউসিং, এটা দেখো একসাথে যুক্ত আছে। এবার প্ল্যানিং মেশিনে নর্মালি ডাবল হাউসিং প্ল্যানারে কিন্তু এটা ফিক্স থাকে, একটা জায়গা ফিক্স থাকে, এটা কিন্তু মুভ করে না। এই জন্য এটা যথেষ্ট পরিমাণে রিজিড হয়। তাহলে এটা কি থাকে, দুটো ভার্টিক্যাল অবস্থায় থাকে এই দুটো, এবং এটা কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়। কাস্ট আয়রন দিয়ে কেন তৈরি হয়, কারণ হেভি ডিউটি এর মধ্যে প্রয়োজন পড়ে, এই জন্য এটা কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়। এবং এটা কি করে, এটা সাপোর্ট প্রোভাইড করে। এই যে ক্রস রেল আছে, ক্রস রেলকে সাপোর্ট প্রোভাইড করে, এবং এর মধ্যে কিছু টুল হেড থাকে, যে টুল হেডগুলো কাটিং এর প্রয়োজন পড়ে। এবার নেক্সট যে পার্টটা আছে সেটা হলো ক্রস রেল। ক্রস রেল কোথায় থাকে, ক্রস রেল থাকে এই যে দুটো হাউসিং আছে, এই হাউসিং এ ক্রস রেল থাকে, এটা হলো আমাদের ক্রস রেল। এবার এই ক্রস রেলে একটা বা দুটো বা তিনটে কিন্তু টুল পোস্ট থাকতে পারে। এবার এই যে ক্রস রেলের একটাই মুভমেন্ট আছে, সেটা হলো ভার্টিক্যালি আপ অ্যান্ড ডাউন। কিন্তু এই যে টুল হেডগুলো আছে, টুল হেডগুলো এই যে ক্রস রেল আছে, ক্রস রেলে কিন্তু এই লঙ্গিটিউডিনালি কিন্তু এটা মুভ করতে পারে। নেক্সট যে পার্টটা আছে সেটা হলো টুল হেড, বা আমরা বলতে পারি টুল হেডস, কারণ
এটা একটা টুল হেড থাকে না, অনেকগুলো টুল হেড থাকে, 2 বা 3 বা 4টে কিন্তু এখানে টুল হেড থাকতে পারে। এবার এই টুল হেড আমরা সেপার মেশিনের টুল হেড যেরকম দেখছিলাম সেরকমই থাকে। এখানে ক্ল্যাপার বক্স থাকে, ক্ল্যাপার ব্লক থাকে, তারপরে এখানে যে টুল হোল্ডারও থাকে, এবং এখানে ডাউন ফিড স্ক্রু সবকিছুই কিন্তু থাকে। যেরকমটা শেপিং মেশিনের ক্ষেত্রে ছিল সেরকমটা এই ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে, এবং এটা ভার্টিক্যাল হতে পারে বা কি হতে পারে লঙ্গিচুডিনাল, সেটাও কিন্তু হতে পারে। আমরা এখানে যে ফিড দিই সেই ফিড কিন্তু ম্যানুয়াল ফিড বা অটোমেটিক ফিড কিন্তু দেওয়া যেতে পারে। নেক্সট যেটা আছে সেটা হলো ড্রাইভিং মেকানিজম। এই ড্রাইভিং মেকানিজমের উপরেই কিন্তু এই প্ল্যানার মেশিনটা টোটাল যেই অপারেশন বা প্রিন্সিপাল অপারেশন সেটা কিন্তু চলছে, ওয়ার্কিং প্রিন্সিপাল যাকে আমরা বলে থাকি। তো এখানে আমরা ম্যানুয়ালি ড্রাইভিং মেকানিজম ম্যানুয়াল হতে পারে বা অটোমেটিক হতে পারে। এবার অটোমেটিক যদি হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে আমাদের হবে হাইড্রোলিক হতে পারে বা মেকানিক্যাল হতে পারে। মেকানিক্যাল মানে মেনলি হলো আমরা যে গিয়ারের সাহায্যে দিচ্ছি, এই ক্ষেত্রে আমাদের রিভার্সিবল মোটর ইউজ করা হয়। একটা হলো ওপেন অ্যান্ড ক্রস বেল ড্রাইভ, এটা আমরা বলছি মেকানিক্যাল বা ম্যানুয়াল বলতে পারি। আর একটা আছে সেটা হলো রিভার্সিবল মোটর ড্রাইভ। একটা মোটরকে ইউজ করা হয় যে মোটরটা ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুদিকে ঘুরতে পারে, সেভাবেই কিন্তু ইউজ করা হয়। এই ড্রাইভিং মেকানিজম কি থাকে প্ল্যানার মেশিন ড্রাইভিং মেকানিজম এবং কিভাবে কাজ করে সেটা কিন্তু একটা সেপারেট ভিডিও হবে, সেটা আমি বানাবো, সেটা তোমরা দেখে নেবে, তাহলে ড্রাইভিং মেকানিজমটা ভালোভাবে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ড্রাইভিং মেকানিজম কি করে, ড্রাইভিং মেকানিজম এই যে এটা হলো আমাদের টেবিলের নিচে কি থাকে, বেড থাকে। তাহলে এই যে বেডের উপর টেবিলটা রেসিপ্রোকেট করতে থাকে, এই রেসিপ্রোকেটের যার জন্য হচ্ছে সেটা হলো এই ড্রাইভিং মেকানিজম। এই ড্রাইভিং মেকানিজম গুলোর জন্যই কিন্তু এই যে টেবিলটা রেসিপ্রোকেট করতে পারে। নেক্সট আছে সেটা হলো ফিড মেকানিজম। এবার দেখো আমরা কাটিং করবো, সেক্ষেত্রে তো ফিড অবশ্যই হবে। তো ফিড দেওয়াটাকে কি বলা হচ্ছে, দেখো কন্ট্রোল মুভমেন্ট অফ দি টুল হেড ইন ভার্টিক্যাল অ্যান্ড ল্যাটারাল ডিরেকশন। দেখো যেই টুল হেড গুলো আমাদের ক্রস রেলে থাকে সেগুলো ভার্টিক্যাল মুভমেন্ট দেয়, এবার যেগুলো কলামের থাকে সেগুলো ল্যাটারাল মুভমেন্ট বা ল্যাটারাল ফিড দেয়। তাহলে এইভাবে কিন্তু কাটিংটা হয়, ফিড না হলে কিন্তু কাটিং কোনোভাবে পসিবল হবে না। নেক্সট এবং লাস্ট যেটা আছে সেটা হলো ক্ল্যাম্পিং সিস্টেম বা ক্ল্যাম্পিং ডিভাইস। এখানে দেখতে পাচ্ছ যে টি স্লট ক্ল্যাম্প, অ্যাডজাস্টেবল ব্লক ক্ল্যাম্প, এগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে যে ওয়ার্কপিসকে হোল্ড করার জন্য। ওয়ার্কপিসকে যদি আমরা রিজিডলি হোল্ড না করি তাহলে কিন্তু কোনোভাবেই সেই ওয়ার্কপিসটাকে আমরা মেশিনিং করতে পারবো না। তাহলে এগুলো কিন্তু মুখ্য ভূমিকা পালন করে ডাবল হাউসিং প্ল্যানারের ক্ষেত্রে। আমরা কিছু ফিক্সচার ইউজ করি, টি স্লট ক্ল্যাম্প বা ম্যাগনেটিক ফিক্সচারও কিন্তু ইউজ করা হয়। ম্যাগনেটিক্যালি ওয়ার্কপিসকে হোল্ড করা হয় মেনলি যেসব মেটালগুলো ম্যাগনেটিক মেটাল সেই সবগুলোর ক্ষেত্রে। তাহলে এখানে আমি ডাবল হাউসিং প্ল্যানারের কনস্ট্রাকশন ডিটেলস নিয়ে আলোচনা করলাম। তো আশা করছি তোমরা ডাবল হাউসিং প্ল্যানারের কনস্ট্রাকশন ডিটেলস ভালোভাবে বুঝতে পারলে। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলে আরো আপডেটেড ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমি যখন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করো।